আসসালামু আলাইকুম, সবাইকে জানাই মায়া ফ্যামিলির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে চলে আসছি একটা কালারফুল ফ্রাইড রাইস আপনাদের সাথে শেয়ার করার জন্য। এবং এটা তৈরি করেছে আমার ফ্রেন্ড, মানে আমার দোস্ত, তার হাতে তৈরি, ইভেন আমার কিচেনে। সো দেখা যাক কি কি সে ব্যবহার করেছে, তার সাথে পরিচয় হই। তো সবজির মধ্যে আছে টমেটো, গাজর, ফুলকপি, ব্রোকলি এবং বিভিন্ন ধরনের কালারফুল ক্যাপসিকাম। এখন একটু তেল দিয়ে আমরা আগেই 4টা ডিম ফেটে নিয়েছি। এবার তেলের মধ্যে ডিমটা ভেজে নেব। আমাদের রান্নার সাথে সাথে চুটিয়া আড্ডা, আর সাথে আছে পুরনো দিনের গান। তাহলে ফিল করেন কি মজাটাই আমরা করছি। তো যাই হোক, এখন সিরিয়াস হয়নি। তো ডিমটা অলরেডি তুলে নেওয়া হয়েছে, ভাজা ডিম। এবার তেলের মধ্যে একটু আদা আর রসুন দিয়ে একটু ভেজে নেওয়া হচ্ছে। এবার পরপর কিছু সবজি দেওয়া হচ্ছে আর কিছু সবজি রাখা হচ্ছে। তো বুঝতেই পাচ্ছেন, যেগুলো তাড়াতাড়ি সফট হয়ে যাবে সেগুলো রেখে নেওয়া হয়েছে। এবার সবজিটা কিছুটা ভেজে নেওয়ার পরে এবার সয়া সস দেওয়া হচ্ছে। সয়া সস এমনভাবে দেওয়া হচ্ছে যাতে যতটুকু দরকার ততটুকুই না হচ্ছে। তো আমার কাছে ফিশার সস ছিল না, ফিশার সস চেয়েছিল, তো এটা ছাড়াই আমরা করছি। আপনারা ফিশার সসও ব্যবহার করতে পারেন। এবার বাদবাকি যে সবজিগুলো বাকি ছিল তা এক এক করে সব দিয়ে দেওয়া হচ্ছে। এবং টমেটো কেচাপ এর মধ্যে দেওয়া হচ্ছে। এখন আমাদের ফ্রাই প্যানে জায়গা হচ্ছে না, তাই ফ্রাই প্যানটা আলাদাভাবে পাশে রেখে ভাজা যে সবজিটা রেখে আমরা এখন একটা পাতিলে একটু তেল গরম করে ভাতগুলো ঢেলে দেওয়া হচ্ছে। তো সব ভাত এর মধ্যে দিয়ে তারপর আমরা এক এক করে সব এর মধ্যে দিয়ে দেব। আমাদের ছোট বড় লোক সংখ্যা প্রায় 10 থেকে 12 জন, সেই অনুমান করে আমরা ভাত নিয়েছি। এখন প্রায় সব কিছু দেওয়া হয়ে গিয়েছে। লাস্টের ডিম ভাজাটা দেওয়া হয়েছে এবং ভালো করে মিক্সড করা হচ্ছে। মিক্সড করার পরে ঢেকে দেওয়া হয়েছে প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য, অল্প আছে, একদম কম আছে। তো এখন বেবিরা কি করে আমরা দেখি। তো এখানে বেবি বলতে ছোট বেবি একজন, আর মিডিয়াম যে আমার মেয়ে এবং আমার বান্ধবী মুকুলের মেয়ে, তারা দুইজন এক বেবিকে সাজাচ্ছে। তো দুই সাইডে দুইজন দুই রকম সাজাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমার ড্রেসিং টেবিলে 12টা বাজিয়ে দিচ্ছে। তো এবার আমাদের 10 থেকে 15 মিনিট প্রায় হয়ে গিয়েছে এবং ফ্রাইড রাইস অলরেডি তৈরি হয়ে গেছে। তো আমাদের রান্না শেষ, এখন আমরা গরম গরম পরিবেশন করছি। আজকের রেসিপিটা কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং বেল আইকনে প্রেস করতে কিন্তু ভুলবেন না। তো পরবর্তীতে অন্য একটা ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।